বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অল অ্যারাউন্ড লিন্তাস ডেইলি লাইফে আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালটা সুন্দর চকচকে রোদ উঠছে, কিন্তু অনেক ঠান্ডা বাহিরে, অনেক ঠান্ডা। শুধু বাহিরে না, ঘরের মধ্যে অনেক ঠান্ডা। সবাইকে প্যাকেট হয়ে থাকতে হচ্ছে, প্রত্যেকটা বাচ্চাকে বড়োদেরকে সবার প্যাকেট হয়ে থাকতে হচ্ছে। ওই দূরে রোদ দেখা যাচ্ছে সুন্দর গাছের ফাঁক দিয়ে। আমি একটু গরম পানি নিয়ে নিয়েছি, ধোয়া ওঠা গরম পানি। আজকে ওদের স্কুল নাই, তো ওরা বাসায়। সকালে ওরা এখন নাস্তা করলো। ওরা আজকে খাইছে স্যুপ আর রুটি, ক্রিমি স্যুপ। আর যে শাইলা এখন খেলতেছে, লাইভ আর টিভি দেখতেছে। বাইরে আমার অনেক কাপড়, কিন্তু শুকায় না, বাইরেও শুকায় না, ঘরেও শুকায় না। কি যে করি। গাছগুলোকে এখন খুলে দিতে হবে। এখন হালকা হালকা রোদ আসছে, ওরা একটু রোদ খাবে। বাইরের পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু অনেক ঠান্ডা। বাইরে যাওয়ার কোনো উপায়ই নাই। এখন আমি নাস্তা করব। আমার নাস্তার জন্য আজকে আমি নিয়ে নিয়েছি ওটস, সানফ্লাওয়ার সিড অ্যান্ড চিনাবাদাম, একটা কলা, 4 চামচ ওটস, সানফ্লাওয়ার সিড, আমি নাস্তা করতে করতে আমার মনে হলো যে আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করি কথা নিজের জীবনের। কিছুদিন আগে থেকে অনেক বেশি টেনশনে ছিলাম, কিছুদিন আগে ওটা গেছে, 2 দিন হলো আমি অনেকটা রিল্যাক্স ফিল করি, খুব ভালো আছি। রাতেও ভালোভাবে ঘুম হতো না, রাতের ঘুমটাও আমার ঘুমাতাম ঠিকই, কিন্তু খুব কষ্টকর একটা ঘুম। তো আজকে সকালটা আমার খুব ভালো লাগতেছে, খুব হেলদি একটা নাস্তা করতেছি। খাবারের প্রতিও অত আকর্ষণ নাই। কয়েকদিন আগে টেনশন আর ডিস্টার্বের কারণে খাওয়া দাওয়া কোনো কিছু ঠিকভাবে করি নাই, খুব বেশি খাই ফেলাইছি। ফির দেখা গেল যে খুব স্পাইসি, খুব মিষ্টি, যেগুলো শরীরের জন্য খুবই খুবই ক্ষতিকর। তো এখন আমি নিজেকে আবার ঠিক করার চেষ্টায় আসতেছি। এই কারণে আজকে থেকে শুরু করলাম। আমি সবসময় থাকি, কিন্তু মাঝে মধ্যে ওরকম আমার যখন খুব টেনশনে থাকি তখন ওই ফিলগুলো হয় যে খুব খাবো, খাই, কী হয়েছে, খাওয়া ছাড়া জীবনে কী আছে, যা মিষ্টি অনেক খাবো কোনো সমস্যা নাই, ঝাল অনেক খাবো কোনো সমস্যা নাই, হোক অসুস্থ হই, হোক পেটে গ্যাস, হোক প্রবলেম, তা কী হয়েছে, এটাই জীবন। কিন্তু আমি মনে করি জীবনটা আমাদের তখনই সুন্দর হবে যখন আমরা ধৈর্য ধরতে শিখে যাব, কারো কথা উত্তর না দিয়ে চুপ হয়ে যায়। বিশ্বাস করেন চারদিক তখন এতটা সহজ হয়ে যায়, এতটা শান্ত হয়ে যায়, এগুলা বলার মতো না। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলতেছি। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন, যদি কারো কোনো প্রবলেম থাকে, কারো কারো অনেক টেনশন, অনেক দুঃখ কষ্ট সবার জীবনেই থাকে, কিন্তু একদম ধৈর্য ধরতে শিখে যান, শান্ত হয়ে যান, চুপ হয়ে যান। নীরবতার থেকে বড় প্রতিশোধ আর কিছুই হতে পারে না।
তাই এই কারণে চুপ হয়ে যান, দেখবেন সব জিনিস এমনি এমনি ঠিক হয়ে গেছে। আমি একটা দোকানে আসছি, এখন ডিনার বানাবো, কিন্তু বাসায় মেয়োনেজ নাই, এই কারণে দোকানটাকে একটু ট্যুর করিয়ে দেই। খুব সুন্দর একটা দোকান। এখানে বাচ্চাদের হরেক রকমের গামি চকলেট আছে। ক্যাশের এখানে আছে স্টিক গামি, লাইভে শালা 2টা নিছে, আর আমি মেয়োনেজ নিয়ে নিছি। কি খাও তোমরা? মজা, অনেক মজা শাইলা। সন্ধ্যার রাস্তাটা অনেক সুন্দর। শাইলা বলতেছে খুবই সুন্দর বাইরে, কারণ আজকে সারাদিন তো বাইরে হয় নাই, তো এখন বাইরে এসে ওদের খুব ভালো লাগতেছে খুব। আমরা ডিনারে আজকে সালাদ খাবো। তো এই সালাদের নাম শুবা। এটা ইউক্রেনের সালাদ, মানে এটা অল রাশিয়ান সালাদ। এখানে নিয়ে নিয়েছি আমি ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ, গাজর সিদ্ধ, আর ওইটা বিট সিদ্ধ। এটা ইউক্রেনিয়ান ভাষায় বলা হয় বোরাক। আর নিয়ে নিয়েছি মেয়োনেজ লাগবে, আর লাগবে হলো মাছ। এটা ইউক্রেনের একটা মাছ আছে, স্পেশাল মাছ, সেটার নাম হলো সিলোৎকা। সিলোৎকা দিয়ে মানে সালাডটা করতে হয়, কিন্তু আমাদের এখানে তো সিলোৎকা পাওয়া যায় না ফ্রান্সে, তো আমরা সার্দিন দিয়ে করব। চলেন করা যাক সালাদ, তারপর আপনাদেরকে দেখাই। সালাডটা কিন্তু আমি বানাবো না, সালাডটা বানাবে আমার হাজব্যান্ড। আমরা এই গ্রেটারের মাধ্যমে গ্রেট করে তারপরে এখানে এভাবে দেওয়া হবে লেয়ার লেয়ার করে। আলু দেওয়া হয়েছে, মেয়োনেজ, এখন দেওয়া হবে মাছ সার্দিন, তারপরে এক এক করে এগুলাকে দেওয়া হবে। আলুর পর মাছ, মাছের পরে গাজর দেওয়া হয়েছে, গাজরের পর এখন আবার মেয়োনেজ দেওয়া হচ্ছে, তারপরে দেওয়া হবে এটা না বিট, তারপরে এই যে বোরেক দেওয়া হবে, তারপরে ডিমের সাদা অংশ, তারপর উপরে ডেকোরেশন হবে ডিমের হলুদ অংশ। বোরেকের উপর মেয়োনেজ দেওয়া হচ্ছে, এখন দেওয়া হচ্ছে ডিমের সাদা অংশ। এখন হলুদ অংশটা দেওয়ার বাকি, কিন্তু কি সুন্দর একটা কালার আসছে না, অনেক সুন্দর লাগতেছে। আমাদের সালাদ রেডি হয়ে গেছে, এখন আমরা এটাকে 1 ঘন্টা রেস্টে রাখবো, তারপর আমরা ডিনার করব। 1 ঘন্টা পরে আসছি আপনাদের মাঝে। আমরা ডিনার শুরু করছি, অনেক সুন্দর হয়েছে সালাদটা, অনেক মজা। মজা অনেক ভেবেছিল। আমরা সঙ্গে নিচ্ছি চা, আর বাচ্চারা পানি খাবে, আর এই যে রুটি, অনেক বড় একটা রুটি। আমরা এখন খাওয়া দাওয়া করি। আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। সবাই আমার ব্লগ দেখেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। অল অ্যারাউন্ড লিন্তা। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আবার কালকে দেখা হবে ছোট্ট একটি ব্লগ নিয়ে।